সো টেকনো নিয়ে আসছে নতুন ডিভাইস স্পার্ক গো 2023। আমাদের পুরো ডিটেলস জানতে হলে ফুল ভিডিওটা দেখেন, আর আমাদের নতুন নতুন ডিভাইস সম্বন্ধে জানতে হলে সাবস্ক্রাইব আর এক্সপোর্টকে। সো হ্যালো ভিউয়ার্স, আমরা নিয়ে আসছি আজকে টেকনোর একটা নতুন প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের একদম নতুন 2023-এর মধ্যে ফার্স্ট কোনো ব্র্যান্ড যেটা হচ্ছে কোনো একটা লেটেস্ট প্রোডাক্ট লঞ্চ করছে, সেটা হচ্ছে গো 2023, স্পার্ক গো 2023। এটা আমাদের সবচেয়ে একটা লেটেস্ট মডেল। সো আমরা এটা আজকে আনবক্স করব, সবাই আমাদের সঙ্গে থাকি। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যে অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্টগুলো থাকবে সেগুলোর মধ্যে আমরা একটা জিনিস দেখবো। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রোডাক্টের মধ্যে এই স্টিকারটা লাগানো থাকে। তো আপনারা যেখান থেকে কিনবেন আমাদের এই অথেন্টিক স্টিকারটা দেখে কিনবেন। সেকেন্ড বিষয় হচ্ছে আমরা এটা অলরেডি খুলে ফেলছি, একটা প্রোডাক্ট আনবক্স করে রেখেছিলাম। তো এই জিনিসটা হচ্ছে আমরা আনবক্স করতেছি। এটা হচ্ছে আমাদের ফোন বক্স, এখানে অফিসিয়ালি খুব সুন্দর একটা লুকিং এর টেকনো লেখা আছে। সেকেন্ড হচ্ছে আমরা এটা খুলতেছি। সো এটা আমি খোলার জন্য খুবই এক্সাইটেড। এটা হচ্ছে 5000 এমপিআর ব্যাটারি দেওয়া, 6.6 ইঞ্চি এইচডি ডিসপ্লে, 13 মেগাপিক্সেল ক্যামেরা, ব্ল্যাক কালার, হচ্ছে ব্যাক ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এটার মধ্যে। এই হচ্ছে আমাদের ফোন। আরেকটা মজার বিষয় হচ্ছে আপনারা যেখান থেকে অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন আমাদের এই স্টিকারটা দেখে কিনবেন। এই স্টিকারটা যদি কখনো কোনো প্রোডাক্টের মধ্যে না থাকে তো হচ্ছে এটা আনঅফিসিয়াল করা। আর এটার মধ্যে কিন্তু একটা ক্রিস্টালের শেপ আছে, যেটা হচ্ছে আপনি রোদ্রের মধ্যে গেলে একটা ভালো শাইনিং দিবে, এটা একটা কালারফুল প্লেস করবে। আর এটা হচ্ছে আমাদের ডাবল ক্যামেরা। এখন অনেক ব্র্যান্ড আপনাকে সিঙ্গেল ক্যামেরা দিচ্ছে, বাট আমরা কিন্তু এই রেঞ্জের মধ্যে মাত্র 11,990 টাকার মধ্যে ডাবল ক্যামেরা দিচ্ছি, ডাবল ফ্ল্যাশ উইথ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের ফোন। দেখি বক্সের মধ্যে আমাদের কি দেয় এটার সাথে পাচ্ছেন হচ্ছে আপনি একটা ওয়ারেন্টি কার্ড, যেটা হচ্ছে সব ফোনের সাথেই থাকে ওয়ারেন্টি কার্ড, একটা সুন্দর কভার। অনেক ব্র্যান্ড আছে আপনাকে কভারও দিবে না, তো আমরা এই রেঞ্জের মধ্যে হচ্ছে খুব সুন্দর একটা সিলিকনের কভার দিচ্ছি। একটা খুব ফাস্ট চার্জিং পাচ্ছি এটার সাথে, যেটা হচ্ছে টাইপ সি করা। এই বাজেটের মধ্যে হচ্ছে টাইপ সি মানে অনেক বড় একটা ব্যাপার, বাট টেকনো হচ্ছে আপনাকে 2023-এর মধ্যে মাত্র 11,990 টাকার মধ্যে টাইপ সি দিচ্ছে, ঠিক আছে। আর হচ্ছে এটার সাথে ইয়ারফোন আমাদের হয় না, বাট আমাদের সব থেকে যদি নেন অবশ্যই আমরা এটার সাথে ইয়ারফোন গিফট করবো, যেটা খুব ভালো একটা লেভেলের ইয়ারফোন গিফট করবো এটার সাথে। সো এখন হচ্ছে আমাদের ফোন নিয়ে কথা বলার সময় চলে আসছে। আমরা হচ্ছে এই বাজেটের মধ্যে যেটা হচ্ছে টেকনো আপনাকে দিচ্ছে হচ্ছে 4 জিবি র্যাম আর এক্সটেন্ডার 3 জিবি। এক্সটেন্ডার র্যাম সম্বন্ধে আমাদের টোটাল সবারই আইডিয়া আছে। তো এইটার মধ্যে আমাদের কিন্তু অফিসিয়ালি লেখাই আছে, যেটা হচ্ছে আমরা 7 জিবি র্যাম দিচ্ছি। আরেকটা মজার বিষয় হচ্ছে আমরাই যেটা হচ্ছে একটা ব্র্যান্ড যেটা হচ্ছে আপনাকে টাইপ সি দিচ্ছি। এই টাইপ সির কারণে হচ্ছে যেমন হচ্ছে আপনি ফোনটা চার্জারটা দুইভাবে ইউজ করতে পারবেন, লাইক হচ্ছে আইফোনের মতো দুইভাবে ইউজ করা যাবে এটার মধ্যে। আরেকটা মজার বিষয় হচ্ছে এই টাইপ সির কারণে কিন্তু আপনার ফোনটা খুব দ্রুত চার্জ হবে। আরেকটা মজার বিষয়, আমরা এই রেঞ্জের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি। আপনি অনেক আদার্স ব্র্যান্ড, অনেক বড় বড় ব্র্যান্ডের কথা বললে ওরা ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে না। তো আমরা 12,000-এর মধ্যে 4 জিবি র্যাম, 64 জিবি, খুব একটা লং স্টার মেমোরি কার্ড দিচ্ছি। এটার মধ্যে হচ্ছে 64 জিবি দেওয়া আছে। আর হচ্ছে সেকেন্ড জেনারেশন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডাবল এলইডি লাইট করা আছে, যেটা হচ্ছে আপনি যদি লাইট হিসাবে ইউজ করেন খুব ভালো একটা লাইট দিবে। ডুয়েল ক্যামেরা দেওয়া আছে এটার মধ্যে। অনেক ব্র্যান্ড দিচ্ছে আপনাকে নর্মাল ক্যামেরা দেয়, বাট হচ্ছে টেকনো একটা ডিভাইস নিয়ে আসছে এটার মধ্যে। আমি নিজেই খুব টাস্কি যে এই সেগমেন্টের মধ্যে ডাবল ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট, ডাবল এলইডি ফ্ল্যাশ। আর এই বডিটা হচ্ছে ফুললি একটা ফাইবার স্টিক করা আছে, যেটা হচ্ছে আপনি এইভাবে যদি গ্রিপ করেন ফোনটা, এইভাবে গ্রিপ করলে আপনার হাতে থেকে কখনো ফোনটা স্লিপ করবে না। অনেক ব্র্যান্ডের ফোন আছে যে হচ্ছে স্লিপ করে ফেলে, বাট এটার মধ্যে কিন্তু আপনার কখনো স্লিপ করবে না। আর স্পিকার কোয়ালিটিটা খুবই একটা সুন্দর, যখন হচ্ছে আপনি একটা ভালো গান শুনবেন বা হচ্ছে ফ্রেন্ড মহলে আড্ডা দিবেন, ওই ক্ষেত্রে খুব ভালো একটা সাউন্ড কোয়ালিটি দিচ্ছে এটার মধ্যে। আর ক্যামেরার কথা যদি বলি, টেকনো একটা ব্র্যান্ড যেটা হচ্ছে আপনাকে ফ্রন্টে ফ্ল্যাশ দিচ্ছে, লাইক হচ্ছে আপনি যদি রাত্রেবেলা কারোর সাথে ভিডিও কথাও বলেন, ওই ক্ষেত্রে চাইলে আমাদের এই ফ্রন্ট ফ্ল্যাশটা অন করে ভিডিও কলে কথা বলা যায়। আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোন হচ্ছে আমরা 3 মাসের গ্যারান্টি দিচ্ছি। লাইক হচ্ছে আপনি যদি হচ্ছে ইউজ করার ক্ষেত্রে যদি 3 মাসের মধ্যে কোনো ধরনের কোনো প্রবলেম হয়, আমরা ফোনটা আপনাকে ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিব। যদি হচ্ছে আপনি কোনো ধরনের কোনো প্রবলেম মনে হচ্ছে আপনার, কোনো ধরনের কোনো ইস্যু, আমরা চেঞ্জ করে দিব। দেন হচ্ছে আমরা 13 মাসের ওয়ারেন্টি দিচ্ছি। লাইক হচ্ছে 1 বছর 1 মাস যদি কোনো প্রবলেম হয়, আমাদের কাস্টমার কেয়ার, টেকনো একটা ব্র্যান্ড যেটার কাস্টমার কেয়ার হচ্ছে আমাদের মুন্সিগঞ্জে আছে। যেহেতু আমাদের মুন্সিগঞ্জের একটা চ্যানেল, সবাই হচ্ছে এইখানে আমরা মুন্সিগঞ্জের সবাই আছি, সো হচ্ছে এই মুন্সিগঞ্জে কিন্তু আপনি কাস্টমার কেয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে সুপার মার্কেট সিএনসি গার্ডেন। আর একটা মজার বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে যদি আপনি ফোন নেন, আমাদের কাছ থেকে চাইলে টেকনো যে কোনো ব্র্যান্ডের ফোন, যে কোনো ফোন আপনি আমাদের কাছ থেকে চাইলে এক্সচেঞ্জ করতে পারেন। লাইক হচ্ছে ব্রো আমি এই ফোনটা নিছি, আমার হচ্ছে এখন ভালো লাগতেছে না, আমার কাছে কিছু বাজেট বেড়ে গেছে, কোনো প্রবলেম নেই, আমাদের দোকানে চলে আসবেন, আমরা ফোনগুলো প্রত্যেকটা এক্সচেঞ্জই দিব আপনাকে। আপনি এইটা দিয়ে চাইলে অনেক ভালো ভালো ডিভাইস আছে আমাদের, আরো অনেক নতুন ডিভাইস আছে, তো ওই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে এক্সচেঞ্জ দিচ্ছি প্রত্যেকটা ফোনের সাথে। আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে যদি ফোন নেন, আমরা এটার সাথে একটা অফার করে দিচ্ছি। আমাদের কাছ থেকে হচ্ছে আমরা সিম দিচ্ছি ফ্রিতে। আমাদের এখানে ঈদ কিছু অফার আছে, সো আমাদের
সব ভিজিট করতে হবে অবশ্যই আপনাদের। আমাদের সব হচ্ছে মসজিদ মার্কেট, সেকেন্ড ফ্লোর, মিম টেলিকম। সো চেক ইট আউট।